अरे थाम बातें कैसे लेके रही तू 3 बार घूर पे आ गए কখন থেকে কোথায় না আওয়াজ মারে কিসের মধ্যে আওয়াজটা না বুলেটের গাড়ি ছিল না তিন পাক ঘুরবেন তারপরে নামবে ঘুমানে চিনার দিলে নামতে হবে এগুলো जाए नहीं धुरा उड़ गए একটু ভিডিও দিয়ে আসলে চুলে লাগেনি পালাম ও জানি মুই তো জানি উড়ার সময় দিবে পাংখা দেখ না খতরনাক পাংখা লাগা চাদরা শুভেন্দ্র অধিকারী শুভেন্দ্র অধিকারী মমতা ব্যানার্জি কইরে ভাই আর কেউ নাই নাকি হ্যাঁ হ্যাঁ ওর নিচে ওর থেকে নিচে এটা জাহিদুল্লাহ মার্জু আর গোলাম রাব্বানি